city-state which was existed in territory of Azerbaijan from 6th till 16th century. It was built for memory of Hakime Hanum and it's calling Bibi Heybet. Right here. This is Azerbaijan, which you see. These red places. গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের বাকুতে থার্ড ডে আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে গোবুস্তানে। গোবুস্তান আমাদের বাকু সিটি থেকে 64 কিলোমিটার ওয়েস্টে অবস্থিত, যেখানে রয়েছে 6000-এরও বেশি মাড ভলক্যানো। যাচ্ছে একটা ট্রিপ গ্রুপের সাথে, সেটা হচ্ছে দ্য হেরিটেজ ট্যুর অফ বাকু। এরা সব কিছু মিলিয়ে টোটাল ট্রিপটা হবে হচ্ছে 70 মান্নাতে। আমাদের ওখানে আরও যেসব জায়গা রয়েছে সেগুলো তোমাদেরকে ট্রিপের মধ্যে আমি ডিটেলসে দেবো। তো টোটাল এই জায়গাটা মিলিয়ে আমাদের আজকে ট্রিপ স্টার্ট হবে। তো চলো দেরি না করে শুরু করা। এই ট্রিপটা হচ্ছে একটা গ্রুপ ট্যুর, এখানে টোটাল 14% যেতে পারবে বাসে করে। এই ট্রিপটা আমাদের স্টার্ট হবে 9টার সময় সকাল আর শেষ হবে 6টায়। তো আমাদের এখান থেকে বিভিন্ন যারা ট্যুরিস্ট এসেছে বিভিন্ন কান্ট্রি থেকে, সেই সমস্ত ট্যুরিস্টদের নিয়ে এই ট্রিপ এরা দেয়। এবং আমি তো এখন অবধি জানি না এদের ট্রিপ কেমন হবে। আমরা এখানে এসে নিজামি স্ট্রিট থেকেই এই গ্রুপটার সাথে দেখা, এই ট্রিপের যে যে হোস্ট করছে তাদের সাথে দেখা। তো ওখান থেকেই আমরা ডিসাইড করেছিলাম যে না ঠিক আছে আমরা এটা যেতে পারবো। তোমরা যদি চাও যে নিজেরা পার্সোনাল ঘুরতে, তোমরা কিন্তু পার্সোনালও ঘুরতে পারো, কিন্তু সেক্ষেত্রে জানবে যে 35 মান্নাত পার হেডের বেশি মেবি খরচা হতে পারে, বিকজ এখান থেকে গোবুস্তান যেতে বোল্ড অ্যাপে দেখাচ্ছে 17 মান্নাত করে, দেন ওখান থেকে আরেকটা স্পট, দেন ওখান থেকে আরেকটা স্পট। তো এবার সেটা তোমাদের ওপর। আরেকটা কথা, এখানে কিন্তু 55 মান্নাত চেয়েছিল, বাট আমরা এখানে ডিসকাউন্ট করেছি। এখানে বার্গেনিং মাস্ট যে কোনো জিনিসেই। তো আমাদের গাড়ি এসে গেছে, বাট এখনও ছাড়া হয়নি বিকজ একজনের জন্য লেট হচ্ছে। আমাদের গাড়িটা দেখো, Tomasz Alexandra was здесь. Valerie here. Jose Martinez here. Zarina Merchant. In Baku. It's very, the holy place in Islam. I'll tell you what. After mosque, we go directly to Gobustan city. We're gonna visit two places in Gobustan. It's Gobustan Historical Museum and mud volcanoes. Then we go to Fire Mountain. After Fire Mountain we go to lunch for the restaurant of national. Go to Fire Mountain. After Fire Mountain is a lunch. After lunch we go to Fire Temple, is Indian and Zoroastrian temple, and last location is the Heydar Aliyev Cultural Center and Caspian Sea. You see this region is Caucasus. There are Northern and Southern Caucasus states. Northern Caucasian states is some states in the southern Russia. Our neighbor is right here. This is Azerbaijan, which you see. These red places stated Baku. This is the biggest city and strongest economic city in all Caucasus. The size of the city is 2,110 square kilometer. The population is 3 million people. Population of all Azerbaijan is 10 million people. The first three countries, maybe you know, it's Venezuela, it's Saudi Arabia and Iran. Azerbaijan is number 24 country, but you know this fact about the oil? That's the first oil well on the world. It was drilled exactly in Baku in 1847. None in America. I think. তোমাদের একটা কথা জেনে রাখা ভালো, তোমরা যদি এই প্রাইভেট ট্যুর কোম্পানিগুলোর সাথে ট্যুর বুক করো তাহলে কিন্তু এই ট্যুরগুলোর কোনো নিশ্চয়তা নেই। ওদের যদি লোক না হয় ট্রিপের, তাহলে কিন্তু সেক্ষেত্রে ওরা ট্রিপ ক্যান্সেলও করে দেয়। সেক্ষেত্রে তোমাদেরকে ওরা জানিয়ে দেবে, হ্যাঁ অবশ্যই টাকা পুরো রিফান্ড পেয়ে যাবে, কিন্তু সেখানে কিন্তু তোমাদের একটা দিনের প্ল্যান কিন্তু নষ্ট হলেও হয়ে যেতে পারে। তো সেই দিকটা কিন্তু একটু ভেবে রেখে তোমাদের ট্রিপটা বুক করতে হবে। At the same time, 99% people, they practice Islam. 99%. And 1% is other religions, is the most Christian and Jew. Islam came to Azerbaijan in 7th century after Arabic invasion. That's right. And after Mecca and Medina, was two central city in Islam. Every Muslim has to visit these cities.
After Mecca and Medina, there's other cities, the holy places in Islam which Muslim always visit. For example, maybe heard about Mashhad. Mashhad, the city in Iran, is very religious city. Every year, more than 20 million Muslims from Saudi Arabia, from Iraq, from Bahrain, they go to Mashhad because there's a tomb, one of the imam. Imam, that means spiritual mentor, like leader of Muslim. There's a tomb of Imam Reza in Mashhad, and Imam Reza, he was 8th direct descendant of Prophet Muhammad, and he was leader of Muslims in Iran in 9th century. And the Muslims, pilgrims, go to Mashhad and visit this tomb and pray for soul of Imam Reza. After Mashhad, there's 2 cities in Iraq. First one is Karbala. The second one is An-Najaf. There is a tomb of Imam Hussein in Karbala city. Imam Hussein was 3rd Imam. He was the grandson of Prophet Muhammad. And the second city is An-Najaf in Iraq. There is a tomb of Imam Ali in An-Najaf. Imam Ali was cousin of Prophet Muhammad, and Imam Ali was first Imam. He was first man who accepted Islam. His tomb in An-Najaf city. So after these places, after Mashhad, Karbala, Mecca, Medina, we have Bibi Heibat Mosque. Every year, more than 400,000 Muslims, visit this mosque because there is a tomb in this room. This is tomb of 4th descendant of Muhammad, Prophet Muhammad. She is Hakime Hanum and 3 children of her brothers. Hakime Hanum was 8th descendant of Prophet Muhammad. She was sister of Imam Reza, the Imam from Mashhad. The state which was existed in territory of Azerbaijan from 6th till 16th century. It was built for memory of Hakime Hanum and it's calling Bibi Heibat. Bibi Heibat, that means আজারবাইজানের বাকুতে অবস্থিত এই ঐতিহাসিক মসজিদটি 1990-এর মসজিদে স্থাপনা করা হয়। মসজিদটি 7ম শিয়া ইমাম মুসা আল কাদেমের কন্যার সমাধির ওপর নির্মিত হয়েছিল। আর তোমরা এখন গেলে সেই সমাধি তোমরা দেখতে পারবে, যেটা এই স্থানে এখনও বর্তমান। এই মসজিদটিতে কোনো এন্ট্রি ফি লাগে না। এখানে ঢুকতে সমস্তটাই এন্ট্রি সবার জন্যই ফ্রি। যেটা আমি জানতে পারলাম সেটা হচ্ছে যে এই যে মসজিদটা দেখছো এইটা পুরোটাই কিন্তু রিবিল্ড হয়েছে, বিকজ এর আগে এটা ডিস্ট্রয় করা হয়ে গেছিলো। এটা একদম নতুন স্ট্রাকচারে বানানো। তো এইখানে যে প্রেয়ার রুমটা দেখা যাচ্ছে, এখানে মেয়েরা প্রেয়ারের জন্য আসতো, আর ওই সাইডে আরেকটা জায়গা আছে সেখানে ছেলেরা, এখানে ছেলে আর মেয়েদেরকে আলাদা আলাদাভাবে প্রেয়ার করতে হতো। এখন পৌঁছে গেছি গোবুস্তানে। এখানে আমাদের প্রায় 10 মিনিট আগে নামিয়ে দিয়ে এখান থেকে আমাদেরকে সব থেকে পুরনো এসইভি করে নিয়ে যাবে ওপরে। তো এই গাড়িটা করে আমাদেরকে ওপরের দিকে যেতে হবে, মানে গোবুস্তানে। ওখানে আমাদের এই যে মার্সিডিজ, সেই ভ্যান যাবে না, এই ভ্যান। তো আমাদেরকে এই গাড়ি করেই যেতে হবে, বিকজ রাস্তার জন্য মেবি। এখানে বড় গাড়ি আসবে না, আর এই গাড়িগুলোতেই এখান থেকে যেতে হবে। আর আরেকটা হচ্ছে যে এই গাড়িগুলোর এখান থেকে রেন্ট নিয়ে যেতে গেলে তোমরা যদি মনে করো পার্সোনাল আসবে, তাহলে এই গাড়িগুলোর রেন্ট হচ্ছে 30 মান্নাত করে পার হেড। তো এটা অ্যাকচুয়ালি ওদের কোম্পানি আমাদেরকে বললো, আদারওয়াইজ এখানে এলে হয়তো পার্সোনালি সব কথাই বললাম, সেখানে সব কিছুতেই বার্গেনিং হয়, হয়তো এটা তো হতে পারে। বাকু থেকে প্রায় 60 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই মাড ভলকানো।
বিজ্ঞানীরা অনুমান করেন এই আগ্নেয়গিরিগুলি 250 কোটি বছর পুরনো এবং এই মাডের ভেতরে গ্যাস ও তেলের জন্য এই মাড ভলক্যানোর উৎপত্তি। তোমরা কি জানো এই ম্যাড ভলক্যানো সোরিয়াসিস থেকে আর্থারাইটিস পর্যন্ত সব কিছুর চিকিৎসায় ব্যবহার করা হয় এবং তোমরা এখানে চাইলে কিন্তু মাড বাতও নিতে পারো। আমরা এখন যাচ্ছি হচ্ছে গোবুস্তান মিউজিয়ামে। গোবুস্তানের এখানে একটা মিউজিয়াম আছে যেখানে এন্ট্রি নিয়েছে পার পার্সন 10 মান্নাত করে। আমরা যেহেতু গাড়িতেই এসেছিলাম, তো সেক্ষেত্রে আমাদেরকে আলাদা করে কোনো টিকিট কাটতে হয়নি, তো আমাদেরকে মানে পে করতে হয়েছিল আমাদেরকে ট্যুর গাইডকে, তো সেই করে দিয়েছে। Yeah, welcome to Gobustan, firstly. Here is a national and historical place of the Azerbaijan. This place name is a Gobustan, but first time there was the local people called this place here Gobustan. Gobustan in Persian name, and Gov means ox. গোবুস্তান রক অ্যান্ড আর্ট মিউজিয়াম। এই মিউজিয়ামটি প্রায় 40 মাইলস মানে 64 কিলোমিটার দূরত্বে অবস্থিত। বাকুর সাউথ ইস্ট সেন্টারে রয়েছে এর অবস্থান। 1966 সালে এই এরিয়াটিকে বাকুর ন্যাশনাল হিস্টোরিক্যাল ল্যান্ডমার্ক হিসাবে গণ্য করা হয়। Can you see this one's are different because this one is a limestone, and using the people play the music, and around here there was dancing, yeah, and doing the ritual. And can you see there are the 12 people? Can you see 3 people is different because they was taking some hats. This one is a leader, shaman. Shaman is Öktaş Mountain, upper terrace, rock number 29. Every rock, every stones will have the number. In Soviet period, scientists wrote on the rock some numbers. And here we have the 14 humans, boat and zigzag line. The images, all of the images is on this rock, is there. And this one, the legs, body. এই রক অ্যান্ড আর্ট মিউজিয়ামের মাধ্যমে এখানে বোঝাতে চেয়েছে আগেকার দিনের লোকেরা এখানে কিরমভাবে শিকার করত এবং তাদের জীবনযাপন কিরকম ছিল। তো আফটার আই ভিজিট দিস প্লেস, আমি একটা কথাই বলতে চাই যে তোমরা যদি মনে করো এই জায়গাটা অ্যাভয়েড করতে চাও, নাই আসতে পারো, বিকজ এটা আমার নিজের পারসেপশন এমন না। বিভিন্ন কান্ট্রির, আমি আগেই বলে দিলাম এটা নো জাজমেন্টাল কমেন্টস, বিভিন্ন কান্ট্রির বিভিন্ন রকম জিনিস থাকে, বাট এটা হচ্ছে মিউজিয়াম যেখানে পাথরের মধ্যে এঁকে এঁকে দেখিয়েছে, যেটা তোমরা দেখতেই পেলে। বাট মানে জিনিসটা অতটাও বেশি মানে বোঝা যাচ্ছে না যতটা আমাদের ইন্ডিয়ান মিউজিয়ামগুলোতে বা ইন্ডিয়ান যে কোনো কালচারে আমরা দেখতে পাই। তো তোমরা যদি মনে করো যে না আসতেই পারো, তোমাদের ট্যুরিস্ট যদি তোমরা ট্যুর বুক করেও আসতে পারো, অথবা তোমরা পার্সোনাল যদি মনে করো সেটাও আসতে পারো। অ্যাকচুয়ালি মেন হচ্ছে এটার হিস্ট্রিটা কি, এখানে আগে
বহু বহু বছর আগে মানে 1000 BC আগে এখানে বাস করতো হান্টার্সরা। আগে যে পেছনের ক্যাসপিয়ান সি, ওই ক্যাসপিয়ান সি এত দূর অব্দি চলে আসতো এবং এখানতে লোকেরা থাকার জন্য নিজেদের জায়গা তৈরি করেছিল। সেখানে পশু পাখি থেকে শুরু করে নিজেদের স্টে সবাই তখন আগে এখানে থাকতো। এটা নিয়েই এটার স্টোরি, আর এটা নিয়ে এটা হিস্ট্রি। Call Azerbaijan is a land of fire. Azerbaijan is motherland of fire worshippers. You know, this fire burns more than 5,000 years, as people say. The reason of the burning is methane, is natural gas. It's come out from earth, touch oxygen, and then burns. ইয়ানার দাগ এটি একটি জ্বলন্ত পর্বত। এই জ্বলন্ত পর্বত একটি প্রাকৃতিক গ্যাসের আগুন যা বাকুর কাছে অ্যাবসারনে উপদ্বীপের একটি পাহাড়ের ধারে জ্বলতে থাকে এবং এটি অবিরামভাবে জ্বলতে থাকে। বিশ্বাস করা হয় এই স্থানটি হাজার হাজার বছর ধরে জ্বলছে, আর এই অঞ্চল এবং জোরাস্ট্রীয়দের বিশ্বাসের সাথে গোষ্ঠীর সংস্কৃতি ও আধ্যাত্মিক সম্পর্কও রয়েছে। মাড ভলক্যানোর সাথেই রয়েছে এই মিউজিয়ামটা। তোমরা এখানে এই মিউজিয়ামটা দেখতেও আসতে পারবে। টোটাল 15 মান্নাত লাগে পার হেড। তো মাড ভলক্যানো দেখার পরে আমাদের পাশেই রয়েছিল একটা ছোট্ট ক্যাফে, সেখানে চলে এলাম কি না হট চকলেট খেতে। এখানেও সেম হট চকলেটের দাম হচ্ছে 5 মান্নাত করে। আমাদের লাস্ট ডেস্টিনেশন আজকে হচ্ছে ফায়ার মাড টেম্পল। ফায়ার টেম্পলের এন্ট্রি নেওয়ার ঠিক আগেই রয়েছে আতাসগা নামে একটি রেস্টুরেন্ট, যেখানে পাওয়া যায় সমস্ত কুইজিনের আইটেম। আমাদের এখানে ইন্ডিয়ান কুইজিনও আছে, মানে এই রেস্টুরেন্টটার মধ্যে ইন্ডিয়ান কুইজিনও তোমরা পাবে, আর ইউরোপিয়ান কুইজিন, আজারবাইজান কুইজিন, সমস্ত কুইজিনই আছে। বাট আজকে আমরা কোনো কিছু আলাদা আজারবাইজান না নিয়ে আমি নিয়েছি আমার জন্য চিকেন কাবাব, আমার হাজব্যান্ড নিয়েছে ওর জন্য স্প্যাগেটি। তো জানি না আজকে কেমন কী খেতে পারবো না পারবো, বাট শিওর যে মানে আজকে একটু খেতে পারবো। আমার বিকজ সকাল থেকে ওই এখানকার কালকের রাতের ওই খাওয়ার পর থেকে যেন শরীরে কী যে হচ্ছে আমি হয়তো বাকি বোঝাতে পারবো না। এখানে পেছনে যে ফায়ার টেম্পল আছে, এখানে একটা শপ টাইপের মার্কেট টাইপের আছে। এখান থেকে তোমরা সুভিনিয়ার্স নিতে পারো, যেমন এখানে আছে কার্পেটস কাইন্ড অফ, হ্যাঁ এটা কার্পেটস আছে, ব্যাগস, এখানকার ড্রয়িং, ম্যাগনেটস, key rings, এখানে যে তোমরা ফায়ারগুলো দেখছো, এই ফায়ারগুলো কিন্তু পুরোটাই মানে আর্টিফিশিয়াল, বিকজ এই ফায়ারগুলোকে বানানো হয়েছে পরে। একমাত্র গোবুস্থানের যে রক ফায়ার বার্নিং, যেটা আমরা এর আগের ইয়েতে দেখলাম, মানে আগের ভিজিটে, সেটাই একমাত্র অরিজিনাল। আগে এটা অনেকটা স্প্রেড করা ছিল, বাট ধীরে ধীরে ওটা খালি ওইটুকুনি জায়গার মধ্যে এসেছে এবং ওটাকে প্রিজার্ভ করে অ্যাজ এ টুরিস্ট স্পট করে দিয়েছে। Means fire and Jah is place. This complex that was built in 17th, 18th century by Indian merchants. Wow. So guys, first fire temple that was built in 2nd century after Christ here, and right there. It was temple for Zoroastrian believers. Zoroastrianism was first religion in Azerbaijan before Islam. This is one of the তো এই যে টেম্পলটা রয়েছে, এই টেম্পলের হিস্ট্রি হিসাবে তোমাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এটা ইন্ডিয়া আর সোভিয়েতের প্রচেষ্টাতে তৈরি হয়েছিল এখানে এই ফায়ার টেম্পল। ইন্ডিয়ানস এসে এখানে দেখেছিল যে এখানে মিথেন গ্যাস থেকে অরিজিন
ফায়ার বেরোচ্ছে এবং তারা ডিসাইড করেছিল যে এখানে টেম্পল ক্রিয়েট করবে। বাট 19th সেঞ্চুরিতে যখন থেকে এখানে তেলের খনি মানে তেল এখান থেকে উৎপত্তি হওয়া শুরু করলো, যখন থেকে জেনে গেল যেখানে তেলের উৎপাদন অনেক বেশি পরিমাণে হবে, তখন থেকে কিন্তু মিথেন গ্যাসের পরিমাণ কমতে থাকলো এবং এই টেম্পলটা আস্তে আস্তে আর্টিফিশিয়ালে পরিণত হলো। বিকজ এখানে তখন ইন্ডিয়ানসরা ভাবতো যে হয়তো এখানে ঠাকুরের কোনো গডের কোনো পানিশমেন্ট আছে, সেই জন্য এই টেম্পলটা কে তাদেরকে ছাড়তে বাধ্য হয়েছিল এবং তারা দেন আবার রিটার্ন করেছিল ইন্ডিয়াতে। তো এই হচ্ছে এর হিস্ট্রি। বাট স্টিল এখানে 2000-এরও ওপর ইন্ডিয়ানস আসে প্রত্যেক বছর, কারণ এই টেম্পলের ব্যাক সাইডে মানে এই বিল্ডিংগুলোতে এখনও গণেশের মন্দির আছে, সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে গণেশ ঠাকুর এখনও রয়েছে এবং সেখানে ওরা এসে তাদের মনোকামনা পূরণ করে। এখানে সেই তোমরা যদি মনে করো গ্যাপিক কয়েন্স দেবে বা কোনো কিছু, সেটা তোমরা কিন্তু আগুনের মধ্যে দিতে পারো। বাট স্টিল এটা যেহেতু আর্টিফিশিয়াল, তো এই জন্য এখানে ট্যুরিজম আগে থেকেই যারা আছে এখানে ট্যুর গাইড, তারা আগে থেকেই বলে দেয় যে এটা পুরোটাই আর্টিফিশিয়াল টেম্পল। বাট গভর্নমেন্ট এটা আস্তে আস্তে রেনোভেট করছে এবং এখানে আবার নতুন করে রুমসগুলোকে ঠিক করার চেষ্টা করছে। তো ইন 19th সেঞ্চুরি এখানে পার্সি আর ইন্ডিয়ানসরা এসে এই টেম্পলটার মধ্যে খুঁজেছিল যেখান থেকে আগুন বেরোয় এবং তারা এই আগুনটাকে অনেক পবিত্র মনে করে এখানে পুজো করা শুরু করেছিল। যত দিন যাচ্ছিল, এটা যেহেতু মিথেন গ্যাসের থেকেই এটা হয়, তো সেই জন্য এখানে আস্তে আস্তে প্রচুর ঘর মানে রুমস 109-এর ওপর রুমস এখানে ক্রিয়েট করা হয়েছিল। কিন্তু একটা সময়ের পরে যখন জানতে পারলো যেখান থেকে তেল উৎপাদন হচ্ছে এবং তেলের ইয়ের জন্য পুরো মিথেন গ্যাস আস্তে আস্তে প্রায় অবলুপ্ত হয়ে গেল। নিচে যে লাইন দেখা যাচ্ছে, এই লাইনগুলোতেই এখন পাইপ লাইন আছে, যার সাহায্যে মিথেন গ্যাসকে দেওয়া হয় ভেতরে, মিথেন গ্যাস ভিতরে যায় এবং সেখান থেকে ওরা আগুন তৈরি করে এবং সেটাকে এখানে এখন লোকেরা ট্যুরিস্ট স্পট হিসেবে ভেবে নিয়েছে এবং ট্যুরিস্ট স্পট হিসেবে প্রচুর প্রচুর ট্যুরিস্ট এখানে এখন ভিজিট করে। এই মিউজিয়ামটা সন্ধ্যে 6টা অবধি খোলা থাকে, কিন্তু আমাদের কাছে এখন টাইম নেই, এখন এখানে বাজে 5:30। তো সেই জন্য আমরা এটা আজকে এন্ট্রি নেব না, জাস্ট আমরা বাইরে থেকে ফটোস তুলে আর এটাতে বেরিয়ে যাব। এটাতে ঢুকতেও এন্ট্রি ফি লাগে, 15 মিনিট লাগে এটাতে এন্ট্রি নিতে। তো তোমরা যদি মনে করো এটাতে ঢুকবে, তাহলে 3 ঘন্টা হাতে টাইম নিয়ে আসতে অনেক বড়। তো তোমাদের কন্টেন্ট কেমন লাগলো আমাকে জানিও, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে এরকম কন্টেন্টের জন্য আমাকে কমেন্ট করো। কালকে দেখা হবে, আমরা কালকে কোথায় ঘুরছি না ঘুরছি সেটা ডিটেলসের সাথে। তো লাস্টে বলা হলো আমাকে কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু জানিও। টাটা।